नमस्कार बंधुरा आमी राहुल लाविंग पेट्स एम्पायर चैनल থেকে আপনাদের জানাই স্বাগতম। তো বন্ধুরা আমি চলে এসেছি এটা বাজিয়ার পাখির কলোনিতে। তো এখন দেখছেন শীতকাল পড়ে গেছে, শীতকাল পড়ে যাওয়ার সাথে সাথে কিন্তু আজকে দেখলাম বৃষ্টিও হচ্ছে, কিন্তু খাওয়া দাওয়াটা ঠিক করতে হবে। কলোনিতে অনেক ভাঁড়ি, প্রত্যেকটা ভাঁড়ি কিন্তু বাচ্চা আছে, প্রত্যেকটা পাখিরই বাচ্চা আছে। আমার হাতে এখন আছে কিছু, এর মধ্যে আছে কিছু নোটে শাক আর আছে এর মধ্যে কিছু মূলো শাক। তো এই শাকটা দেবো কারণ ভেজিটেবল ফুড ওদের খুবই কাজে লাগে, আপনারা জানেন। তো ওরা খাবে বলে জালের আশপাশে বসে আছে, আমি দেবো, ওরা কিন্তু খেতে লাগবে। তো এখন কিন্তু শীত পড়েছে, শীতের সাথে কিন্তু আবার বৃষ্টিও পড়ছে, আপনাদের পাখির যত্ন কিন্তু একটু বেড়ে যাবে। তাই দেখুন ভেতরে কিন্তু আমার 108-এ একটা বাল্ব চলছে। পাখির ভাঁড়ে অত্যন্ত ছোট এবং বড় মাঝারি সাইজের বাচ্চা আছে। কিছু বাচ্চা দেখুন নেবেছে, জালে বসে আছে এগুলো বাচ্চা, এখানে একটা বাচ্চা নেবেছে, সব খেতে শিখে যাওয়া বাচ্চা। তো কোনো কোনো বাচ্চারা সাইজে নেবেছে দিলাম, সে শাকগুলো কিন্তু ওরা খুবই আনন্দের সাথে মাটিতে ফেলে দিচ্ছি, তাও কিন্তু ওরা খাচ্ছে। তো যখন দেবেন একটু ধুয়ে ভালো করে জলটা ঝেড়ে দিয়ে দেবেন, আর অল্প দেবেন, অল্প অল্প করে 3 থেকে 4টে ডাঁটি করে দেবেন, তবেই কিন্তু ওরা খাবে, নাহলে বেশি থাকলে নষ্ট করে। তো এটা আমার সকালের দিকে দিলাম, এখন বাজে 12টা। এতে চলছে সে ভেজিটেবল ফুড। কিছুক্ষণের মধ্যে আরও কিছু খাবার দেবো, সেটাও থাকবে রুডিংয়ের মধ্যে। তো শীতকাল পড়েছে, পাখি কিন্তু এখন যদি আমি মনে করি শীতকাল পড়েছে বলে কোনো অ্যান্টিবায়োটিক মারবো, তা বলে সেরকম নয়। পাখিকে কিন্তু খাবারের দিক দিয়ে ভালো করে ফিট করে রাখতে হবে। এই খাবারটি দেবো, এটা হচ্ছে দেখুন, তো যে আমার এখানে ভাত আছে, ভাত দেওয়া আছে, ভাতের উপর দেখুন হালকা হালকা নুন দেওয়া আছে, নুন, আর এই হলো ডিম, একটি ডিম আছে, আর 1 মুঠোরও কম একটু ভাত আছে। মানে এমনভাবে দেওয়া হবে যাতে ডিমটাই কিন্তু ওরা বেশি করে খাবে। তাই এটাকে আমি মিক্সন করে নেবো, ভালো করে মিক্স করে নেবো, তারপর আপনাদের দেখাচ্ছি। পুরো মিক্স করে নিয়েছি, ভাত আর ডিম, ওর সাথে কিছু নুনটা ভালো করে মাখিয়ে দেওয়া হচ্ছে যাতে টেস্টি লাগে। এবার আমি এগুলো পাখির ঘরে প্রোভাইড করব। দেখুন কি সাথে সাথে কী সুন্দরভাবে খাবে। টাইমটা হচ্ছে 2টো বাজে, দুপুর 2টো। এই সময় আমি দেবো এগ ফুড। তা পাখির বাচ্চা থাকাকালীন পাখিদের আপনাদের কিন্তু একটু একটু যতটা পারবেন মুখোমুখি কিন্তু খাবার দিতে হবে। মুখোমুখি বলতে পাখি যেন খিদে পাওয়ার আগেই আপনাদেরকে ভালো করে প্রোভাইড করে দিতে হবে। দেখুন যে ফিমেল পাখিগুলো সেগুলো কিন্তু আগে নামবে, পাখি খাবার জন্য বসে আছে, দেখুন লাইন দিয়ে বসে আছে। এদিকে দানাও আছে, এবার এখন দানা খাওয়া বন্ধ করে দিয়েছে, এবার খাবে এগ ফুড। এটাকে 10 মিনিটের মধ্যেই সব পাখি কিন্তু খেয়ে পরিষ্কার করে খেয়ে নেবে, গিয়ে বাচ্চাকে ফিট করাবে, বাচ্চাগুলো খাবার কোনো অসুবিধা হবে না। তাই আপনারা একটু যখনই বাচ্চা থাকবে বাচ্চাদের কিন্তু এই পাখিদের কিন্তু মুখে মুখে খাওয়া দেয়, ঘন্টা ঘন্টা ছাড়া ছাড়া যদি এগ ফুড, ভেজিটেবল ফুড, দানা এসব যদি দেওয়া হয় কিন্তু খুবই ভালো। আর যখন জল থাকবে, জলে যদি একবেলা ওষুধ দেন, কিন্তু ওষুধ দেওয়ার পর আপনাদের অবশ্যই জলটা ভালোভাবে চেঞ্জ করে দিতে হবে, ঘন্টায় ঘন্টায় জলটা পরিষ্কার করে দিতে হবে, তবেই কিন্তু বাচ্চাদের কিন্তু একটা সাকসেসফুল ব্রিডিংয়ের আশা করতে পারবেন। তো প্রত্যেকটা ভাঁড়ি বাচ্চা আছে, আমি বাচ্চাগুলো দেখিয়েছিলাম প্রোগ্রেস, সেই বাচ্চাগুলো কিন্তু আপাতত এখন বড় হয়ে গেছে, আর 1 সপ্তাহ পর কিছু বাচ্চা বেরিয়েও আসবে। অনেক দেখেছি 4-5টা বাচ্চা নিচে নেবেওছে, আপনাদের দেখেছিলাম। তো এগুলো খাচ্ছে, খেয়ে গিয়ে বাচ্চাকে ফিট করাবে, বাচ্চাও সুস্থ থাকবে, পাখিও ঠিক থাকবে। শীতকালে অনেক পাখিদের এগ ফুড দেওয়াটাই বেটার মনে হয়। আর যখন দানা দেবেন, দানাতে নয় সূর্যমুখী দানা বা না ব্ল্যাক সিড, একটু পরিমাণটা একটু বেশি বেশি করে দিতে থাকবেন, কারণ এখন শীতকাল। তো এখন থেকে আপনাদের সূর্যমুখী দানা একটু খাওয়াতে হবে আপনাদের পাখিদেরকে। ঠিক আছে বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে একটা অবশ্যই লাইক দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখতে থাকবে লাভিং পেটস এম্পায়ার ইউটিউব চ্যানেল।